হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দিলফাজ মম। আজকে তৈরি করছি সিজনাল একটি খাবার, পুঁই ফলের তরকারি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। অনেকে এটিকে খুব পছন্দ করে থাকেন। যারা এখনও এই সবজিটি রান্না করেননি তারা অবশ্যই রান্না করে দেখবেন। খুবই মজাদার একটি খাবার। তাহলে চলুন আর দেরি না করে রান্না শুরু করি। আর এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, দিয়ে সামান্য নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিচ্ছি লবণ। সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি পুঁই ফলগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি আলুগুলো আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি কষানো মশলায় দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুঁই ফল দুইভাবে খাওয়া যায়, একটি সবুজ অবস্থায় মানে যখন কাঁচা থাকে, আর একটি হচ্ছে পেকে গেলে। দুইভাবেই রান্না করা যায়, যে যেমন পছন্দ করে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আবারও নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। খুব সামান্য পরিমাণে পানি দিতে হবে। এই পানিটা দিয়ে পুঁই ফলগুলো ভালোভাবে কষিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নেড়ে নিচ্ছি। আমাদের পুঁই ফল অনেকটা হয়ে এসেছে, কিন্তু এটি আরও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এতে পানি দিয়ে দিচ্ছি। পানির সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করছি বলক আসা অবধি। আমাদের তরকারিতে বেশ ভালোভাবে বলক চলে আসছে। এখন অপেক্ষা করব এই পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত। আমাদের তরকারির ঝোলটা শুকিয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। খুবই স্বাস্থ্যকর একটি খাবার, আপনারাও বাড়িতে চেষ্টা করবেন। কেমন হয় জানাবেন। এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।